হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনার মাঝে সিপিএ নতুন একটি সিপিএম হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে থেকে আপনাদের মাঝে নতুন একটি সিপিএম মার্কেটিংয়ের কোর্স আমি শুরু করতে চাচ্ছি। সো এই কোর্সটা হচ্ছে একটা প্রিমিয়াম কোর্স, আমি আপনাদের একদম ফ্রিতে শেখাবো। সো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা অ্যাটলিস্ট A to Z প্রথম ভিডিওটা দেখুন। এটা হচ্ছে প্রথম ভিডিও। তো প্রথম ভিডিওটা দেখলে আশা করি আপনার পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবেন এবং অবশ্যই আপনি বুঝতে পারবেন এটা একটা প্রিমিয়াম হচ্ছে ভিডিও টাইপের, আর এটা হচ্ছে আপনার ফ্রিতে কেউ শেখাবে না। সো এটা আমি নিজে কাজ করছি এই ওয়েতে আপনাদের শেখাবো। আসলে সিপিএম মূলত হচ্ছে এমন একটা জিনিস, প্রতিটা মানুষ এক একটা সিক্রেট জানে যারা সিপিএম মার্কেটিং করেন। ফর এক্সাম্পল ধরেন আমি একটা সিক্রেট জানি, আপনি আর একটা সিক্রেট জানেন। তো আমার সিক্রেটে অনেক সময় দেখা যাচ্ছে বেশি আসলে আমি লিড আসছে, আপনার যে সিক্রেটটা জানেন এটা কম লিড আসছে। সো এরকম আসলে প্রসেসটা। তো আপনারা যদি এই ভিডিওটা A to Z দেখেন সম্পূর্ণ, তাহলে আশা করি বুঝতে পারবেন যে একদম খুব ইজিতে আমি আপনাদের শেখাবো। তো এই ভিডিওটা শেখানোর হচ্ছে মূলত এটাই হচ্ছে, কারণ আমি ওই সিক্রেটটা দেখাইতাম না। আমি মূলত হচ্ছে এখন সিপিএ মার্কেটিং করি না, তো আমি ফাইবারে কাজ করি। তো এই কারণে আমি চাচ্ছি যে আমার যারা সাবস্ক্রাইবার আছে, ফ্রেন্ড আছে, তারা অনেকদিন যাবতীয় আমাকে বিভিন্ন কমেন্ট করে যাচ্ছে যে ভাইয়া কমেন্ট বা ফেসবুকের মাধ্যমে নক করছে, ভাইয়া তারা কাজ করতে পারছে না, বা এই আগের যে ফ্রি ওয়েগুলো আছে যেগুলো আমি শিখাইছিলাম বা আপনারা শিখছেন সেগুলোতে এখন আর ভালো লিড আসছে না। তাই আমি চাচ্ছি যে যে সিক্রেটে আমরা কাজ করতাম, যে সিক্রেটে ভালো পরিমাণে সেল আসতো, ইনকাম করতাম, তো এই পদ্ধতিটা আপনাদেরকে আমি শেখাবো। তো এখান থেকে মানে এমন একটা ইনকাম হতে পারবে, মানে আমি যে পদ্ধতি শেখাবো যে আপনি চাইলে মান্থলি 50,000 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন। মানে আপনি হয়তো বিষয়টা এখন মানে একটা হাস্যকর মনে হচ্ছে, কিন্তু না, আপনি আমার ভিডিওটা সম্পূর্ণ আজকের ভিডিও মন দিয়ে দেখুন, তাহলে আশা করি পরবর্তী ভিডিওগুলো আপনার অবশ্যই দেখতে ইচ্ছা হবে। তো দয়া করে রিকোয়েস্ট হলো A to Z ভিডিওতে দেখুন। সো আমরা প্রথমে adcompo.com এ আছি। তো অ্যাডকম্পো এটা হচ্ছে একটা পেইড মার্কেট, কী বলে এটা, মানে পিপিএস, আপনার যে অফারগুলো আছে না, মানে প্রোডাক্টের আর কি। মূলত হচ্ছে এখানে বিভিন্ন টাইপের প্রোডাক্ট আছে। ফর এক্সাম্পল আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। এখানে দেখুন অনেক ক্যাটাগরির প্রোডাক্ট আছে। সো এই প্রোডাক্টগুলো আমরা সেল করতে পারবো। আর আমি যে সিক্রেটটা শেখাবো এখানে শুধুমাত্র যে অ্যাড কম্বোর অফার নিয়ে আপনার কাজ করতে হবে এমন কোনো কথা নেই। আপনি যাবতীয় যে অফার, অন্য কান্ট্রির যে অফার, অন্য যে সিপি অফারগুলো আছে সেগুলো আপনি কাজ করতে পারবেন। আর একটা কথা, এই সিক্রেটটা আপনি ইউটিউবে কোথাও পাবেন না, কারণ এটা একটা পেইড সিক্রেট, সম্পূর্ণ আমি শিখিয়ে দেবো। সো আমরা যদি এখান থেকে একটা অফার সিলেকশন করি, তো এখানে এক্সাম্পল আমরা কান্ট্রি দেবো। তো আমি যে সময় কাজ করতাম, আমি মূলত ফ্রান্সে কাজ করতাম। তো ফ্রান্স নিয়ে আমি একটু দেখাচ্ছি, তাহলে আর সুবিধা হবে আমার জন্য একটু বোঝাতে আর কি। তো আমি এতগুলো এখন তো অফারের শেষ নাই। সো এখান থেকে আমরা ই করি, আমি মূলত ডায়েট অ্যান্ড ওয়েট লস প্রোডাক্ট নিয়ে কাজ করছি। এখান থেকে ডায়েট অ্যান্ড ওয়েট লস, আপনার যে ডায়েট অ্যান্ড ওয়েট লস নিয়ে কাজ করতে হবে এমন কোনো কথা নেই। আপনি যে কোনো কিছু নিয়ে কাজ করতে পারেন, সব জাস্ট সিস্টেমটা একই। সো এখান থেকে আমরা মূলত অফারটা দেখাবো। আজকের ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ দেখাবো যে কীভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা মানে কাজ করা যায়, মানে সম্পূর্ণ আমি শিখিয়ে দেবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে অফারগুলো আছে, আমি তো ডায়েট অ্যান্ড ওয়েট লস এখানে সিলেকশন করছি। দেখেন এখানে অনেকগুলো আছে, কেটো গ্রো, মানে এটা হচ্ছে ডায়েট অ্যান্ড ওয়েট লসের ব্ল্যাকলেট। তো তো এইগুলো হচ্ছে অফার। তো এখান থেকে আমরা অফারগুলো সম্পর্কে একটু বিস্তারিত দেখি। দেখেন আমরা যদি এখানে ভেন্টুলেট, এটা একটা নাম করা প্রোডাক্ট, ভেন্টুলেট ব্ল্যাকলেট। সো এগুলো কি কেটো গুরু, এগুলো হলো ভালো একটা মানে ভালো সেল হয় এই টাইপের প্রোডাক্টগুলো। সো আমরা এই ব্ল্যাকলেট এটার ভিতরে একটু মানে ঢুকি যদি, তাহলে দেখতে পারবো। সো এখানে মূলত এটা অ্যাপ্রুভাল নিতে হবে। তো এটা আসলে আগে অ্যাপ্রুভাল ছিল না, আগে ফ্রিতে ছিল। এখন আসলে এটা মানে রিকোয়েস্ট অ্যাপ্রুভালের অপশনটা এই জন্যই করছে, দেখা যাচ্ছে অনেকেই মানে কাজ করে না বাট অফারগুলো অ্যাক্টিভ করে রাখে, এই কারণে আসলে অ্যাপ্রুভাল দিছে। তো অ্যাপ্রুভাল আপনাকে নেবে না। তো আমি আরেকটা অফার দেখাই, ভেন্টুলেট দেখাই, এটা কি এই অবস্থা করছে কি না। তো আমি এই সাইটে প্রায় অনেক দিন যাবত আজকে ঢুকি না, প্রায় 2-3 মাস, 4-5 মাসের মতো। এই দেখেন এই অফারটা ফ্রি আছে। সো এখানে অনেকগুলো ল্যান্ডিং পেজ আছে। তো আমরা যদি একটা ল্যান্ডিং পেজ ওপেন করি, তো এখান থেকে দেখি, এই যে এখান থেকে যদি অফারটা কিনে, এখন বাংলাদেশ কান্ট্রি থাকবে, এখান থেকে ফ্রান্স থাকবে আর কি। এখন যেহেতু বাংলাদেশের আইপি দেওয়া আছে এই কারণে এটা ফ্রান্স হয়েছে। তো এখান থেকে দেখেন এটার প্রাইস হচ্ছে
যে সে যদি কেনে এই হচ্ছে বাজেট, ঠিক আছে। তো আমরা যদি এই অফারটা সেল করতে পারি আমরা কত পাবো, এটা হচ্ছে কথা। সো আমরা যদি অফারটা সেল করি, দেখুন এখন $24 দিয়ে আছে ইউর পেমেন্ট, আমরা $24 পাবো এই অফারটা যদি আমরা সেল করতে পারি। সো এটা রেগুলার একটা প্রোডাক্ট, মানে কন্টিনিউ এটা হচ্ছে, এটা নিয়ে মানুষ কাজ করে। সো এই সম্পর্কে তো অফার সম্পর্কে আমরা মোটামুটি বুঝলাম, আরও বুঝবো হয়তো অনেকের মানে আরও মানে একটু ক্লিয়ার হন নাই, মানে ক্লিয়ার না, তো তারাও বুঝবেন, সম্পর্কে দেখবেন। ইভেন আপনারা যদি আরও বুঝতে চান আমার ডিসক্রিপশনে পুনরায় পূর্বের যে সিপিএ সম্পর্কে যে বিস্তারিত আলাপ আছে সেখানে খুব সুন্দরভাবে বোঝানো আছে। চাইলে যদি সিপিএ সম্পর্কে আপনি যদি, আমি আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করবো না, এই জন্যই মানে সিপিএ নিয়ে আমি কোনো কথা বলিনি। আপনার দরকার হলে আমার পূর্বে ভিডিওগুলো দেখে আসতে পারেন, সেখানে আমি এই বিষয় নিয়ে কথা বলেছি। তো অফার নিয়ে আপনার মোটামুটি বুঝলেন। তো এখন মূলত হচ্ছে যে আপনার কোথায় কাজ করবেন। ফর এক্সাম্পল আপনি অফারটাই নিলেন, আপনি অফারটা নিয়ে এখন কোথায় কাজ করবেন এইটা এখন আমরা বিস্তারিত আপনাদেরকে দেখাবো। সো আমরা প্রথম যাব Pinterest.com-এ। ওকে, আমরা Pinterest.com-এ চলে আসলাম। এখন আমরা দেখবো যে কীভাবে আসলে মূলত Pinterest-এ আমরা মার্কেটিংটা করব। তো এটা হচ্ছে আমার আরেকটা অ্যাকাউন্ট, এখানে আমি হচ্ছে ফার্নিচার জগতের যে প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো মূলত এখানেও আমি প্রায় হচ্ছে 3 মাসে এখানে কাজ করি না, তাহলে এখানে মান্থলি ভিউ থাকতে হচ্ছে প্রায় 1.5 লাখ 2 লাখ এরকম। তো এখানে 20,000 একটা অনেক, মানে মোটামুটি আগের যে পিনগুলো দিছি, Pinterest-এ যে কন্টেন্ট আমরা যখন ইউটিউবে কন্টেন্ট আপলোড করি আর Pinterest-এর ভাষায় এগুলো পিন বলে, মানে Pinterest-এর ভাষায় পিন বলে। সো এটা আপনারা হয়তো যদি Pinterest সম্পর্কে জানেন, আর না জানলে হয়তো আমরা ভিডিও দেখলে সম্পূর্ণ বুঝে যাবেন। সো এখানে আমরা কীভাবে পিন করবো, তো যে বিষয়ে আমরা কথা বলছিলাম। সো এখানে ডায়েট অ্যান্ড ওয়েট লস, তো আমরা প্রথমে বলছিলাম যে আমরা মূলত ফ্রান্স কান্ট্রি নিয়ে কাজ করব। ওকে, সো এখন আমরা তো ফ্রান্সের যে ল্যাঙ্গুয়েজ এটা তো আমরা পারবো না, এর জন্য আমাদের কী করবে, ট্রান্সলেট হেল্প করবে। দেখুন এখানে লেখছি কি আমি ডায়েট অ্যান্ড ওয়েট লস। তো ফ্রান্সের ভাষায় যখন আমি এটা ট্রান্সলেট করছি, দেখুন ফ্রান্সের ভাষায় কিন্তু এটা কিন্তু ডায়েট অ্যান্ড ওয়েট লস, তো এটা কিন্তু চলে আসে। তো এটাকে জাস্ট আমরা কপি করবো। যেহেতু এক্সাম্পল আমি ফ্রান্স কান্ট্রি নিয়ে দেখাচ্ছি, আপনি নির্দিষ্ট একটা কান্ট্রি আপনাকে সিলেকশন করতে হবে যে এই কান্ট্রি নিয়ে আপনি মূলত কাজ করেন। তো এখানে যদি আমরা ইন্টারপ্রেস করি তো দেখবো তারপরে কত পরিমাণ যে এখানে কন্টেন্ট আছে। ওকে, দাঁড়া, এখন সার্চ চলছে। তো সার্চে দেখবো যে কত, দেখবেন অসংখ্য। যদি তাদের ইনকাম না হতো তারা কিন্তু এখানে এগুলো পোস্ট করতো না। তাদের, আমার সিপিএ মার্কেটিং এখনও অনেক ফ্রেন্ড সার্কেল আছে জানার মধ্যে, তাদের মান্থলি হচ্ছে ইনকাম হচ্ছে প্রায় 1 লাখ টাকা, অনেকের আছে, তার কমও আছে, তারা ভালো পরিমাণ কাজ করে। তো আমি আসলে মূলত সিপিএম আমার ফাইবারে যখন কাজ বেশি আসার পর থেকে আমি সিপিএম মার্কেটিং আসলে এই পর্যায় থেকে চলে আসি। কিন্তু এর জন্যই আমি চাচ্ছি যে আপনারা এই কাজটা ফ্রিতে শিখুন এবং ফ্রিতে আপনারা করুন। তো যেহেতু আপনারা আমার সদস্য আর কি, সাবস্ক্রাইবার। সো দেখুন এখানে কি পরিমাণে যে পোস্ট আছে যে মানে ডায়েট অ্যান্ড ওয়েট লসের। তো আমরা যদি দুই একটা ওপেন করি তাহলে আর কি দেখতে পারবো। আর একটা দুঃখিত আগে যে এগুলো একটু অ্যাডাল্ট টাইপের হবে, কারণ হচ্ছে যেহেতু ডায়েট অ্যান্ড ওয়েট লসের, তো এগুলো অবশ্যই একটু অ্যাডাল্ট টাইপের হবে। তো আমরা একটু ওপেন করি, তো ওপেন করলে কিছু দেখতে পারবো। সো এখানে আমি আপনাদেরকে বোঝাচ্ছি ক্লিয়ারলি। সো যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো এক্সাম্পল আমি এটার ভিতরে ঢুকি, এটার মানে কি বলে, মানে প্রোফাইলের ভিতরে ঢুকলাম। সো এটারও প্রোফাইলের ভিতরে আমি ঢুকি, এই যে প্রোফাইল নিচে দেওয়া আছে, দুটো প্রোফাইলের ভিতরে ঢুকলাম, এটার প্রোফাইলের ভিতরে ঢুকলাম। আরেকটা কথা হচ্ছে আপনাকে কিন্তু Pinterest-এও অ্যাকাউন্ট খুলতে হবে যে কান্ট্রি নিয়ে আপনি কাজ করেন, তা না হলে কিন্তু আপনার ভিজিটর আসবে না। যেমন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, লক্ষ্য করুন এখানে Pinterest.fr মানে ফ্রান্সের সংক্ষেপে লেখা। তো এখানে কিন্তু আমি কীভাবে আপনারা একটা ফ্রান্সের বিজনেস অ্যাকাউন্ট খুলবেন এবং সেটা বাংলাদেশ থেকে নো ভিপিএন ছাড়াই ব্যবহার করবেন। সো এই পদ্ধতিটা আমি আপনাকে দেখাবো। এবং Pinterest কিন্তু একটা কেয়ারফুলি মার্কেট প্লেস, আপনার যে কোনো সময় অ্যাকাউন্ট ডিজেবল হয়ে যাবে, খুব কেয়ারফুলি কাজ করতে হবে। যখন আমি ফার্স্ট টাইম Pinterest-এ কাজ করি আমার অনেকগুলো প্রোফাইলই ভালো অবস্থাতে ডিজেবল হয়ে যায়। দেখুন এই লোকটাই মানে এই প্রোফাইলটা কিন্তু একেবারে নতুন, মাত্র 9টা ভিউ। এটা আমরা দেখবো না, এর নতুন শুরু করছে। সো এটা বাদ, আমরা আরেকটা প্রোফাইলে যদি ঢুকি, এটার ভিতরে ঢুকি। সো এই দেখুন এর কিন্তু মান্থলি 37,000 ভিউ আছে মান্থলি। এটা বড় কোনো না, আমার জানা মতে অনেকগুলো প্রোফাইল আছে যাদের মান্থলি 10 মিলিয়নও ভিউ আছে। তাহলে বুঝুন কী পরিমাণ তাদের সেল। সো এখন আমি বিস্তারিত এটা দিয়ে বোঝাচ্ছি, আপনারা পরবর্তীতে সার্চ করে বড় বড় প্রোফাইল নিয়ে দেখে আইডিয়া নিতে পারবেন।
সো আর ভিডিও দিলে তো আমি আরও ক্লিয়ার বলবো পরে এক সময়, কারণ এটা শর্টকাটে জাস্ট আপনাদের বোঝাচ্ছি যে কীভাবে কাজগুলো করা যায় আর কি। সো এক্সাম্পল এখান থেকে আমরা যদি একটা পিন ওপেন করি, সো এখানে দেখতে পারবেন যে এখানে মূলত হচ্ছে এই ব্যক্তিটা এখন থেকে তার ওয়েবসাইটের লিঙ্ক দেয় নাই। তো আমরা আরেকটা প্রোফাইলে যদি ঢুকি দেখি কোনটা, আচ্ছা এটার ওয়েবসাইট আছে, সরি এটা না, এটা হবে না, তো আরেকটা ঢুকি আমরা। আচ্ছা দেখি কোনটা, এই যে গুগল সাইট, ওকে ওকে ওকে, আচ্ছা এটার ওয়েবসাইট আছে। সো আমরা মূলত দেখেন এখান থেকে দেখুন এটা হচ্ছে ভালো বড় একটা আসলে প্রোফাইল আর কি। সো এটা দিয়ে আমরা বিস্তারিত এক্সাম্পল বোঝাচ্ছি। ফর এক্সাম্পল আপনি প্রথম কি করবেন, এখান থেকে অ্যাড কম্পো থেকে ধরুন আপনি এই প্রোডাক্টটাই আপনি নিলেন, সিলেকশন করলেন এই প্রোডাক্টটা আমি নিয়ে কাজ করব। তারপর কি করতে হবে, একটা জিনিস মজার বিষয় এটাই যে অ্যাড কম্পোতে মূলত মানুষ বেশি বেশি কাজ করে, এর জন্য ওরা ল্যান্ডিং পেজগুলো ফ্রিতে প্রোভাইড করে। এগুলো দেখুন, এগুলো কিন্তু সব ল্যান্ডিং পেজ, এগুলো ল্যান্ডিং পেজ। এগুলো আপনাদের কী করতে হবে, ডোমেনের ভিতরে হোস্টিংয়ের ভিতরে রেখে ডোমেন থেকে রান করাতে হবে কিন্তু। তো এই বিষয়ে আমি আপনাদেরকে ভিডিও দেবো। ফ্রিতে অনেকগুলা ডোমেন হোস্টিং পাওয়া যায়, আবার পেইডও পাওয়া যায়। পেইডও একদম কম বাজেটে কেনা যায়, যেমন আমাদের বাংলাদেশে ডায়নার হোস্ট আছে, সেখান থেকে আপনার ডোমেন এবং হোস্টিংয়ের প্যাকেজ সব পারচেস করতে পারেন খুব কম কম টাকায় আর কি। তো এটা আসলে আপনারা পরে আমি ভিডিওতে আলাপ করবো বিস্তারিত ডোমেন সম্পর্কে। তো এক্সাম্পল আমি এখান থেকে এটা নিলাম, ওকে, এটা থেকে এটা আমি নিলাম, এটা জাস্ট এখান থেকে ডাউনলোড করব। ধরেন ডাউনলোড করলাম, এই ল্যান্ডিং পেজটি নিলাম। তো আমি এখন দেখাবো না, যখন দেখাবো তখন ক্লিয়ারলি দেখাবো। তো এখান থেকে এটা ডাউনলোড করলাম। তো ডাউনলোড করার পরে কী করলাম, এইটা আমি হোস্টিংয়ের ভিতরে রাখলাম। এটা হোস্টিংয়ের ভিতরে রাখার পরে হোস্টিংয়ের যে ডোমেন আছে, ফর এক্সাম্পল আমার একটা ওয়েবসাইট হচ্ছে, এটা হচ্ছে আমার ওয়েবসাইট, ওকে। সো এইটাই আমি ওই যে ওই ডোমেনের লিঙ্ক, এটাই ডোমেনের লিঙ্ক। তো এখন কী করবো, এইটা নিয়ে কিন্তু আমি মার্কেটিং করবো। তো এটা নিয়ে মার্কেটিং করব। সো এখানে মার্কেটিং করার জন্য কী হবে, এখান থেকে আমাদের পিন করতে হবে। পিন করার পরে পিনের ওইখানে আপনি হচ্ছে আরটু আমি ক্লিয়ার করে দিচ্ছি। আমি যদি একটু পিনে যাই তাহলে আপনাদেরকে বোঝাতে পারবো। যদি আমার একটাই অফারের ভিতরে যাই, দেখুন এটা কিন্তু ভিডিও। তো এখান থেকে আমি কিন্তু ওই যে ফার্নিচার জগতের যেইগুলো আছে ওইগুলো নিয়ে কাজ করি। সো এই যে একটা লিঙ্ক দিছি, দেখুন এখান থেকে যদি কোনো ব্যক্তি এখানে যায়, এখানে চলে আসবে। এখান থেকে সে যদি এখানে আপনার 4টা অফারের লিঙ্ক দেওয়া আছে, যে সে যদি যেটা ভালো লাগে এটা যদি যায়, এখান থেকে কিন্তু এটা অফারে চলে আসছে, একটা অফারে চলে যাবে। সো এরকম আর কি মূলত। তো এটা আপনার জাস্ট হোস্টিং থেকে আপনাদের এভাবে করতে হবে। তো করার পরে আপনাদের পিন কিভাবে করবেন, এটা বিস্তারিত লিঙ্ক কিভাবে দিবেন, পিন দিবেন কিভাবে, বা মার্কেটিং করবেন কিভাবে সম্পর্কে আমি পরে ভিডিওতে দেখিয়ে দেবো। এবং পিনগুলো কিভাবে করবেন খুব সুন্দরভাবে। এগুলো কিন্তু দেখুন, এই পিনগুলো কিন্তু যে ভিডিওগুলো, এগুলো কিন্তু আমি নিজে তৈরি করিনি। এগুলো কিন্তু অন্য মানুষের ভিডিও, হয়তো ইউটিউব থেকে বা আদার্স সোশ্যাল মিডিয়া থেকে আনা। সো সেগুলো কিন্তু আমি জাস্ট একটু আবার কিন্তু পিন্টারেস্টে আপলোড করছি, সেক্ষেত্রে কিন্তু আমার কিন্তু কোনো কপিরাইট আসে না। তো এভাবে আপনারা কীভাবে করবেন, বা ভিডিও দিলে কী হয়, ভিডিওর ক্ষেত্রে কিন্তু ভিজিটর বেশি আসে, এটা কিন্তু একটা জিনিস মনে রাখবেন। আর ভিডিওর ক্ষেত্রে যদি পিন্টারেস্টে ভিডিও দেওয়া যায়, প্রচুর পরিমাণে ভিজিটর আসে। আর হচ্ছে পিন মানে যেটা ইমেজ আর কি, ইমেজটা যদি দেয় সে একটু কম ভিউ আসবে। সো ইমেজও আপনারা দিতে পারবেন। তো ইন্টারেস্টে কন্টিনিউ কাজ করতে হবে। তো এক্সাম্পল যে কথা আমরা ছিলাম, ধরুন এখানে মান্থলি যারা পিন দেখছে, মানে তাদের কিন্তু তারা 20,000 মানুষ, কিন্তু 20,200 মানুষ কিন্তু এই পিনটা এই টোটাল পিনগুলো দেখছে। আমার এটা একেবারে নর্মাল একেবারে। এইখান থেকে যদি আমার এই পিনগুলো দেখার সময় ওয়েবসাইটে যদি 20 জন মানুষও যায়, সব বাদ দিলাম, মাত্র 20টা অফার যদি আমি এখান থেকে পাই, তো 20টা অফারের মূল্য কত হয় অবশ্যই আপনারা বুঝবেন। 20টা অফারের দাম যদি আপনি 24 দিয়ে গুণ দেন, তাহলে আপনার মান্থলি কত ইনকাম থাকে। একেবারে কম দিলাম, তাহলে আপনি একটু ভাবেন, মান্থলি আপনার 20টা থাকলে তাতেও প্রায় 400-450, তাহলে 50,000 টাকা কিন্তু দূরে থাকে না। একেবারে লোকাল মানে নর্মাল প্রোফাইল আমি দেখাইলাম। তো এই সম্পর্কে বিস্তারিত যখন আমি ভিডিও দেবো আপনাদের আরও ভালো লাগবে। আর পূর্বে ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখলে বুঝবেন যে আমি কতটা ক্লিয়ার করে বোঝাচ্ছি। যারা পূর্বে ভিডিওগুলো আগে আমার দেখছেন, বা যারা না দেখছেন, যদি সিপিএ সম্পর্কে আরও বোঝার চেষ্টা দরকার হয়, অবশ্যই আমার ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্ক থাকবে, সেগুলো আপনি দেখে বুঝে আসতে পারেন। তো আশা করি মোটামুটি সবই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। হয়তো
দু একটা জিনিস হয়তো মিস থাকতে পারে, আমি হয়তো আপনাদেরকে ভুলে গেছি দেখাইতে, মনে নাই এই টাইপের আর কি। সো আর এগুলোতে কীভাবে অ্যাকাউন্ট করবেন একদম ফ্রিতে সম্পূর্ণ বিস্তারিত ভিডিও আমি দেবো, কারণ আমি পূর্বেই কিন্তু বলেছি যে আমার কোর্সটা হবে একটা পেইড কোর্স, তবে আমি একদম আপনাদের ফ্রিতে শেখাবো। আমি চাচ্ছি যে এই আপনারা কিছু করেন, আমি যেহেতু করতেছি না মার্কেট প্লেসে, আমার সিক্রেটটা আপনারা নিয়ে আপনারা কাজ করেন, আমি মূলত এটাই চাচ্ছি। তো আর এখান থেকে এমন না যে আমি ইউটিউব থেকে ভিডিওগুলো আপলোড করে আমার হাজার হাজার টাকা আমি ইনকাম করব, তেমনও না আমি, কারণ আমি ফ্রিল্যান্সিং করি ফাইবারে, তো এই সময়টা আমার মূলত নাই। তো আপনাদের মূলত কমেন্ট এবং ফেসবুকের মেসেজের রিকোয়েস্টের কারণে আমি ভিডিওগুলো মূলত করার উদ্দেশ্য। সো আশা করি কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে অনুপ্রেরণা দেবেন, যেন পরবর্তীতে ভিডিও করার একটা মন মানসিকতা থাকে। যদি দেখি যে না আপনাদের ভিডিওটা ভালো লাগে না বা দরকার নাই, তাহলে আমি নেক্সট ভিডিও হয়তো নাও করতে পারি। আপনাদের উপরে ডিপেন্ড করে যে আপনাদের ভিডিওটা দরকার কি না। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন, যেন পরবর্তীতে ভিডিওটা আমি আরেকটা করতে পারি, এরকম একটা মন মানসিকতা আপনারাই তৈরি করে দেবেন। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে, ভিডিওর ভিতরে কোনো মিস্টেক হয়ে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে সেটা নিয়ে আমি বিস্তারিত আলাপ করবো, যদি বোঝার কিছু আপনার থাকে। আশা করি আমি সম্পূর্ণ এটা বোঝাতে পারবো, কোনো সমস্যা নাই। সো আজকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।